আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত জবা সিরিয়ালের 218তম পর্বে কী ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার বিলকিস বেগম নিজেই তার যে বড় বৌমা রয়েছে তার সামনাসামনি তাকে বাড়ি থেকে চলে যাবার জন্য সম্মতি পোষণ করবে। আর এটি দেখে জবা তার উপর রুখে দাঁড়াবে। জবা বলবে, মা, এটা কোন ধরনের কথা? বড় ভাই হচ্ছে এই পরিবারের একটা উজ্জ্বল সূর্যের মতো, যার আলোতে আমরা সবাই আলোকিত হচ্ছি। সে যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে তো আমরা সবাই অন্ধকারের মধ্যে ডুবে মরব। আর এই কথা শুনে বিলকিস বেগম বলবে, এটা তোমাকে কে বলল? ও যদি চলেও যায় তাহলে তো আমার পরিবারে আরও দুইটা জলজলিয়া সূর্য রয়েছে, আর তারা যখন এই ধরনের কথা বলতে থাকবে তখন মিঠুকে ওখানে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে এবং মিঠু কোনো প্রতিবাদই করবে না, কারণ ওখানে মিঠুর বউয়ের সাপোর্ট করেছে মিঠুর মা। মিঠুর মা বলেছে, ও চলে গেলেও আমার পরিবারে আরও দুটো জলজলে সূর্য রয়েছে, একটা হচ্ছে মেজ বৌমা আর একটা হচ্ছে ছোট বৌমা, মানে তুমি। এই বলে জবাকে অনেক পাম দেওয়া শুরু করবে বিলকিস বেগম। আর এই পাম দেখে মিঠু সাহেব কোনো কথাই বলবে না। আর এটি বলার পর বিলকিস বেগম বলবে, ও আচ্ছা, আরও একটা ভালো কথা রয়েছে। বড় বউ যদি এই বাড়ি থেকে চলে যায় তাহলে তার জায়গা তো খালি থাকবে না, তার জায়গায় নিশ্চয়ই আরও ভালো কেউ চলে আসবে। আর এই কথা শুনে এবার রেহনুমা আর চুপ করে থাকতে পারবে না। রেহনুমা বলবে, বাহ মা, আপনার মুখ থেকে খুব সুন্দর সুন্দর কথা আমি শুনছি। আপনি যেহেতু এই ধরনের কথা বলছেন সেহেতু এই বাড়ি থেকে আমি কোথাও যাব না, কারণ এই বাড়ির আমি বড় বউ, আমার এই বাড়িতে থাকার অধিকার রয়েছে। আমি চলে যাওয়ার পর যদি আমার জায়গায় অন্য কেউ আসে তাহলে এই বাড়ি থেকে আমার চলে যাওয়ার প্রশ্নই আসে না। এই বলে রেহনুমাকে দেখা যাবে সে আর বাড়ি থেকে যাবে না। আর অন্যদিকে লুবনাকে দেখা যাবে, লুবনা এবার রেহনুমাকে শিক্ষা দেওয়ার জন্য সে তার জামাই অর্থাৎ মিজান সাহেবকে বলবে, আপনার যতদিন আপনার বউর সাথে রাগারাগি হবে ঠিক ততদিন আপনি মেহমান নয়, আমাদের বাড়িতে নিজের মানুষ হয়ে থাকতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর এই কথা শুনে মিজান সাহেবও অনেক খুশি হবে এবং মিজান সাহেব ভাববে, হ্যাঁ, সে তো ঠিকই কথা বলেছে। যতক্ষণ পর্যন্ত রেহনুমা আমার কাছে ক্ষমা না চাইবে ততক্ষণ পর্যন্ত আমি এই বাড়ি থেকেই অফিস করব। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে জবা সিরিয়ালের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।